দারুণ মজা অসাধারণ লোভনীয় পাটিসাপটা পিঠা আজকে তৈরি করলাম। তো এটা আপনারা কিভাবে তৈরি করবেন আমার ফুল ভিডিওটা দেখলে আপনারাও বাসায় এইভাবে মজাদার লোভনীয় দেখলে খেতে মন চাইবো এরকম পাটিসাপটা পিঠা আপনারা ঘরে তৈরি করতে পারবেন। তাহলে আমি এটা কিভাবে তৈরি করলাম সবাই পুরো ভিডিওটা দেখুন। কেউ টেনে দেখবেন না প্লিজ, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, কারণ সবাই পিঠা বানাইতে পারে না, সবার হাতে পিঠা সুন্দর হয় না। তো আমি অনেক সুন্দর করে পিঠা বানাইতে পারি। তো দেখুন, সবাই দেখতে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেল অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো আমি সিম্পল দেখাই নিলাম ফার্স্টে আমি কিভাবে তৈরি করলাম। তো প্রথমে আমি নিয়েছি বাসমতি চাল, এটা আমি 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা যখন নরম হয়ে আসবে একবারে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, যেহেতু এটা শক্ত। তো আপনারা যে কোনো চালই নিতে পারেন, এই পিঠা সব চাল দিয়েই হবে। তো তো এই যে দেখুন, আমি এই চালটা দিলে কি এবার গ্রান, এটার একটা গ্রান আছে, অনেক সুন্দর একটা ফ্লেভার। তো পিঠাটা অনেক মজা হয় যদি আপনারা বাসমতি চাল দিয়ে পিঠা বানান। তো আপনাদের কাছে যদি সামনে যদি না থাকে পোলাওর চাল তো করতে পারেন, যে কোনো চাল দিয়ে করতে পারেন, যে যেটাতে পারে। তো তো আমি এটা নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে ভালো করে মিহি করে নেব, একবার দানা যাতে না থাকে। তারপরে এখানে আমি একটা দুধ নিলাম, এখানে আমি খিরসা তৈরি করব। তো এখানে লিকুইড দুধ দিলাম, পরে আবার 1 কাপ গুঁড়ো দুধ দিব। তো এখানে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি। আর এটা হচ্ছে জাফরান, এটা কালারের জন্য, কারণ এটার কালারটা এত সুন্দর হলুদ টকটকে, মানে এত সুন্দর কালার হয়। তো এই যে দেখুন জাফরানটা, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে। তো ভিজিয়ে রাখলে কি কালারটা তাড়াতাড়ি ছোটে। তো এই যে আমি এখন দিলাম, আবার কিছুটা পরে দিব। তো এখন আমি দুধটা আবার ভালো করে জাল দিয়ে তারপরে আমি পাউডার দুধ দিব আর একটুখানি সুজি দিব। তো এটা দিয়েই আমার মানে এই খিরসাটা যত দুধ দিবেন ঘন করে তত বেশি মজা হবে। আর আগে থাকতে দুধ জাল দিয়ে ঘন করে নেবেন। তো এই যে দেখুন, আমি 1 কাপ, এখানে 1 কাপ গরুর দুধ নিছি যে, আর একটু জাফরানের পানি দিয়ে গুলিয়ে নিতেছি একবার ঘন, দেখুন অনেক। তো এই দুধটা দিলেও আরও অনেক বেশি ঘন হবে। তো এই যে দেখুন, এটা দিয়ে দিলাম, আর কালারটা সেই কালার একবারে, তো অনেক সুন্দর একটা কালার আসে। তো আপনারা যদি সাদা খিরসা করতে পারেন সেটাও করা পারেন। আবার যদি মনে করেন কেউ একটু লাল লাল করবেন, তাহলে আপনারা চিনি ক্যারামেল করতে পারেন। চিনিটা পরিয়ে ক্যারামেল করে তারপরে যেমন আমরা দই বানাই যেমন, বা অন্য ক্যারামেলের জন্য পুডিং বানাই, ওরকম আপনারা চিনিটা পুড়িয়ে তারপরে দুধটা দিয়ে লাল করতে পারেন। তো আবার অনেকে আছে খেজুরের গুড় দিয়ে খিরসা তৈরি করে, সেটাও আপনাদের ইচ্ছে এটা। তো আমি যেভাবে আমার ভালো লাগে আমি সেভাবেই করলাম। তো এই যে দেখুন, আর এখানে আমি চালের গুঁড়া নিয়েছি ব্লেন্ডার করে আগে, আর একটু ময়দা দিয়ে দিলাম। দেখুন দুটোটাই লাগবে, এটা যেহেতু এটা রুটির জন্য আর কি, পাটিসাপটা পিঠার নিচের। তো এটা আমি তৈরি করে নিতেছি। দেখুন আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ আর একটু গুঁড়ো দুধ দিব এখানে। গুঁড়ো দুধটার একটু ফ্লেভারটা বেশি ভালো আসে আর বেশি মজা হয়। এই যে দেখুন 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এভাবে যদি আপনারা পাটিসাপটা পিঠা তৈরি করেন ঘরে, যে কোনো সবাই খেতে পছন্দ করবে অনেক, আর এত মজা। আর যেহেতু এখন শীতে আসতেছে, শীতের সিজন, সবাই তো মনে করেন পিঠাপুলির জন্য ধুম পড়ে যাবে সবার ঘরে ঘরে। তো এই যে দেখুন, আমি তেলটা একটা তাওয়া বসিয়ে দিছি, তেলটা ব্রাশ করে নিলাম। আর তেল দিয়ে না দিলে তো মনে করেন লেগে যাবে, আর যেহেতু এটা আমার তেলা প্যান, তেল না দিলেও হবে, তবে তেলটা দিলে একটু বেশি ভালো হয়। তো সেই জন্য আমি একটু ব্রাশ করে নিলাম। তারপরে এখন 1 চামচ করে দিয়ে দেবো। আর এটা একবারে পাতলা করবেন না, একবারে ঘনও করবেন না। তো আমি যেভাবে করলাম ঠিক সেইভাবেই করবেন, তাহলে দেখবেন আপনার পিঠাটা অনেক সুন্দর হবে এবং উঠে আসবে, সাথে সাথে উঠে যাবে। তো এই যে দেখুন, আর এটা যখন একটু কাঁচা থাকবে তখনই কিন্তু খিরসাটা দিবেন না। এটা যখন একবারে পুরো মানে সেই হয়ে যাবে, সাদা হয়ে যাবে, সাদা মানে সাদা রিডে চলে যাবে,
তখনই আপনারা খিরসাটা দিবেন। অনেকে কাঁচা থাকতে দিয়ে দেয়, তো ওটা কিন্তু মজা হয় না। তো যে দেখুন আমার খিরসাটা কত ঘন আর কত মজা, দুধ দিয়ে ভরা। এত মানে এত খিরসাটা যত মজা হবে আপনার পাটিসাপটা পিঠা তত বেশি খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন এখন আমি আর খিরসাটা একটু বেশি করে দিবেন যাতে পিঠাটা খেতেও মজা। তো আমি একটু বেশি করেই দিতেছিলাম। এটা তো প্রথম ফার্স্টে একটু কমিয়ে দিছি, পরে আমি বেশি দিছি সবই। তো এই যে প্রথম এটা ফার্স্ট হলো, ফার্স্টের পিঠা একটু ভালো হয় না, কিন্তু তারপর এগুলো অনেক সুন্দর হয়। তো এটা অনেক ভালো হয়েছে। তো এই যে দেখুন আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে সবগুলো পিঠা। তো এই যে দেখুন একটু আমার প্যানে লেগে যায় নাই। আমি যতবার দিচ্ছি এভাবে একটু তেল ব্রাশ করে নেবেন আপনারা, তাওতে ব্রাশ করে তারপরে আপনারা পিঠাটা তৈরি করবেন। তো এই যে দেখুন আমি একে একে সবগুলো করে নিব। সবাই সাথেই থাকবেন পুরো, যারা তৈরি করতে পারেন না পিঠা তা সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও ঘরে বানাতে পারবেন। অনেক সহজ এবং সহজ একটা রেসিপি, কিন্তু সহজ হলো এটা, এই পিঠা কিন্তু সবার হাতে সুন্দর হয় না, সবাই ভালো করে পারে না। তো আমি অনেক সুন্দর হয়েছে আমার পিঠাগুলো, আর খেতে এতটা মজা, খেতে একবার যদি একটা কেউ খায় তার বারবার অনেকগুলো খাইতে মন চাইব। মিষ্টিটাও পারফেক্ট হয়েছে একবারে, মানে অনেকই মজা হয়েছে। আমি একটা খাই, আমারও মানে আমি যে মিষ্টি বেশি খাই না, আমারও তো মিষ্টি বেশি ভালো লাগে না, তারপর আমি অনেক খাইছি, আমার ভালো লাগছে অনেক। তো এই যে দেখুন এখন বেশি করে দিয়ে দিলাম খিরসাটা। আমারটা একবারে উঠে জায়গা দেখুন, একটু লেগে যায় নাই। তো এই যে দেখুন আমি এক এক করে সবগুলো তৈরি করে নিতেছি। তো সবাই যারা সুন্দর কমেন্ট করেন আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনই কমেন্টে উত্তর দিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো কমেন্ট করে, আর সবাই আশা করি সবার উপরে ভরসা করি যাতে সবাই ফুল ভিডিও দেখে। কে একটু ভিডিও করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে দেখুন আমার অনেকগুলো পিঠা হয়ে গেছে গা, 3টা বানাই ফেলছি দেখুন। তো এই যে আমি সবগুলো হয়ে গেছে, আমি একটা কেটে আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে দেখুন একবারে কত সুন্দর হয়েছে, একবারে ভিতরে খিরসা ভরা, অনেক খেতে এতটা মজা। তো একবার মুখে দিলে সারা মানে মুখে লেগেই থাকবে, আপনার মনে হইতে যে আপনি পিঠা যে খাইছেন আরও খেতে মন চাইব, এত মজার পাটিসাপটা পিঠা। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন, এবং বেল আইকন অন করে দিবেন যাতে আমি যখন পরবর্তীতে এই ভিডিও আপলোড করি আপনার কাছে পৌঁছে যাবে, আপনি যে কোনো সময় দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।